এই শাকিব ভাই কলটা ধরো প্লিজ। রূপালী আক্তার হাফসা আপু, তোমার একটা ফোন আছে। রূপালী আক্তার হাফসা আপু, তোমার একটা ফোন আছে। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই আনাদার ব্লগ। ফ্রেন্ডস, আপনারা হয়তো দেখছেন যে নিজের নামে কিভাবে রিংটোন তৈরি করতে হয়। আপনাদেরকে দুইটা রিংটোন দেখিয়েছি আমি। দুইটা রিংটোনের মাধ্যমে হয়তো আপনারা বুঝতে পেরেছেন নিজের নামে কিভাবে রিংটোন তৈরি করতে হয়। ঠিক সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনি যা ইচ্ছা তাই মানে রিংটোন বানাইতে পারবেন। আপনার নামে রিংটোন বানাইতে পারবেন, আপনার ছেলের নামে মেয়ের নামে রিংটোন বানাইতে পারবেন। তো সেই প্রসেসটা দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে রিংটোন নিজের নামে তৈরি করতে হবে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা ঢুকে যাব গুগলে ঢুকে যে এখানে আমরা লিখব, গুগল সার্চ বাটনে লিখব আমরা FDMR। এই দেখেন আমি FDMR লিখেছি, আপনারাও লিখবেন FDMR, ছোটো হাতের বড় কথা করে লিখবেন। লেখার পরে আমরা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে দেখেন এখানে শুরুতে একটা আসছে FDMR। আমরা কিন্তু এটাতে ঢুকবো না, আমরা একটু উপর দিকে যাব, নিচের দিকে যাব। নিচের দিকে দেখেন এই যে একটা আছে FDMR, আমরা ঠিক এটাতে চাপ দিব, বেলওয়ালাটাতে, যেটার মধ্যে বেল আছে সেটাতেই চাপ দিবেন কিন্তু। আচ্ছা, এখানে আসার পরে দেখেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে ইন্টারফেসের মধ্যে দেখেন এখানে ইংলিশ দেওয়া আছে। তো আপনি যদি বাংলাতে হন তাই বাংলা সিলেক্ট করবেন, যদি হিন্দি সিলেক্ট করতে চান গুজরাট সিলেক্ট করবেন, গুজরাট সিলেক্ট করবেন, যদি কানাডা সিলেক্ট করতে চান কানাডিয়ান সিলেক্ট করবেন, যদি মালয় সিলেক্ট করতে চান মালাতে, তামিল সিলেক্ট করতে তামিল, তেলুগু সিলেক্ট করতে তেলুগু সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু বাংলা মানে ভাষাতেই বাংলা সিলেক্ট করতে চাচ্ছি এবং রিংটোনটা বাংলা দিতে চাচ্ছি, তাই আমি বাংলা সিলেক্ট করলাম। এই যে বাংলা, এখানে ভাষার মধ্যে গিয়ে ভাষা সিলেক্ট করলাম। তারপরে এখানে রিংটোন কোনটা দিবেন আপনি সেটা আগে সিলেক্ট করতে হবে। এখানে একটা iPhone 7 রিংটোন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন iPhone 7 রিংটোন দেওয়া আছে। তো আমি এখানে একটু বাজায় দেখব, এখানে চাপ দিলে বাজবে, ঠিক আছে? তো বাজানোর পরে আমার এটা ভালো লাগছে না, তো আপনার যে রিংটোনটা ভালো লাগে সেটা দিতে পারবেন। যেমন এখানে আছে কি আছে, রোমান্টিক গাজার আছে, MI ফোনের রিংটোন আছে, নোকিয়া ফোনের রিংটোন আছে। এক্সাম্পল আমি আপনাদেরকে শোনায় দেখাই। তো আশা আপনারা শুনতে পেরেছেন যে রিংটোনটা আমি কোনটা দিছি। তো আপনারা চাইলে আবার নতুন কোনো রিংটোনও দিতে পারবেন। সেটার ক্ষেত্রে যে এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে শো মোর রিংটোনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে অনেক রিংটোন আছে, আপনার যে গানটা ভালো লাগে সেটা এখানে লিখতেও পারবেন। এই যে এখানে লিখতেও পারবেন। আর তো আমি লিখলাম না, আমার এখানে একটা দিলেই হলো। তা আমি এখানে কোনটা দেব, যেমন মনে হয় একটা দিতে চাচ্ছি আমি। বাজানোর জন্য সিস্টেম হচ্ছে এভাবে চাপ দিলেই হবে। আমি রিংটোনটা সিলেক্ট করে দিব। রিংটোনটা সিলেক্ট করার জন্য আমাকে কী করতে হবে, প্লাস বাটনে চাপ দিতে হবে। এই প্লাস বাটনে চাপ দিলাম, তারপরে এই যে উপরে দেখেন নেক্সট বাটন দেখছেন, এখানে নেক্সট বাটন চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এই যে চলে আসছে রিংটোনটা। তো এখানে আমি ইউর নেম, এই দেখেন উপরে লেখা আছে ইউর নেম, এই যে মাঝখানে ইউর নেমে চাপ দেবো। হ্যাঁ, কমপক্ষে 25 শব্দ লিখতে হবে, ঠিক আছে? 25 শব্দের ভিতরে লিখতে হবে, এর বেশি বাইরে যাওয়া যাবে না। তো আমি এখানে লিখবো, কী লিখবো, যেমন আপনার নাম লিখতেছি। আপনার নাম কি আমি তো জানি না, যে দেখছেন ভিডিওটা তার নামই লিখলাম। যেমন কী লিখলাম, আব্দুল্লাহ লিখলাম। তো এখানে তারপরে দেখেন এরপরে একটু নিচে আসেন, যে ফোনটি পিক আপ করুন। এখানে আপনি পরিবর্তন করতে পারেন না, মানে আপনার নাম ধরে বলবে যে আব্দুল্লাহ, ফোনটি এসেছে, অথবা ফোনটি পিক আপ করুন। এখন আপনি কোনটা দিতে চাচ্ছেন? আমি দিতে চাচ্ছি একটা অন্য কিছু, যেমন তোমার একটা ফোন আছে, আমি এটা দিতে চাচ্ছি। এখানে অনেকগুলো আছে, আপনি চাইলে যে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন। এখানে আপনি চাইলে আপনার নিজের বার্তাও লিখতে পারেন।
তো আমি চাচ্ছি যে তোমার একটা ফোন আছে এটা দেবো। তো ফোন আছে এটাতে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে ক্রিয়েট লেখা আছে দেখেন, ক্রিয়েট CREAT ক্রিয়েটিং, এখানে ক্রিয়েটে চাপ দেবো। চাপ দেওয়ার পরে আমাদের গানটা লোড হচ্ছে, আমরা রিংটোনটা হয়ে গেছে। তো রিংটোন হওয়ার পর দেখেন আমাদের রিংটোন চলে আসছে। রিংটোন চলে আসার পর আমরা কী করবো, এখন সিম্পল বাজিয়ে দেখবো রিংটোনটা কি ঠিক হয়ে গেছে কিনা। তো আমরা চলুন বাজিয়ে দেখি রিংটোনটা কি আমার ঠিক হয়েছে কিনা। আব্দুল্লাহ, তোমার একটা ফোন আছে। আব্দুল্লাহ, তোমার একটা ফোন আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন ডাউনলোড করুন কীভাবে, হ্যাঁ। তো ডাউনলোড করার জন্য প্রসেস হচ্ছে যে এখানে দেখেন ডাউনলোড শব্দ আছে, যে DO, এখানে ডাউনলোড দিলে ডাউনলোড হয়ে যাবে। সরাসরি আপনার মেমোরি ফাইলে চলে যাবেন। মেমোরি ফাইলে গিয়ে তারপর দেখবেন যে মেমোরি ফাইলের মধ্যে কোথায় ডাউনলোড লেখা আছে, ওই ডাউনলোডে গিয়ে দেখবেন যে আপনার রিংটোনটা ডাউনলোড হয়ে গেছে এবং আপনার ফোনে সেট করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কারো যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চাপিয়ে দেবেন, যাতে পরবর্তীতে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে এবং ইন্টারেস্টিং ভিডিও আরও আমরা তৈরি করে থাকি। এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং লাইক দিয়ে দিবেন। আর যদি পছন্দ না হয় তাহলে ডিসলাইক দিয়ে দিবেন, মানে আনলাইক করে দিবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন দয়া করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।